আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আবার আমি হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে, যেটা হচ্ছে বেগুন ভর্তা। আর আমি এখানে 3টা বেগুন ধুয়ে নিয়ে আসছি আস্তই। এখন কেটে নিব চাকচাক করে। এখন বেগুন ভর্তা বলে রেসিপি। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে বেগুনের আবার ভর্তাটা শিখার কি আছে। আসলে শিখার কিছু না, সেটা অনেকে অনেক রূপে বেগুন ভর্তা করে থাকে এবং অনেকে সিদ্ধ করে, অনেকে তেল মাখায়ে পোড়ায়, তারপরে অনেকে শুকনো গলা তেলে। তা আমারটা বেগুনের যখন চাক ভাজি আমরা করি, সেই চাক অনুযায়ী এটাকে চাক চাক করে কেটে আমি এটাকে ভেজে নিব আগে, তারপরে প্রসেসিংটা আপনাদেরকে দেখাচ্ছি। আর বেগুন আমার পুরাতন অনেক ভিডিওতে আমার বেগুনের অনেক রেসিপি আছে, সেখানে জেনে দেখবেন যে ওখানে বেগুন উপকারিতা সম্পর্কে আমার অনেক কিছু হেলথ টিপ দেওয়া আছে। আর এমনিতেও বেগুন হাড়ের জন্য আর ডায়াবেটিসের জন্য অনেক উপকার। আর যাদের অ্যালার্জির সমস্যা তারা অ্যাভয়েড করবেন, বেগুন খাবেন না। এটা খুবই অ্যাজমা যাদের যাদের অ্যালার্জি, এটা খুবই প্রবলেম করে। তা আমি এখানে বেগুনগুলো চাক চাক করে কেটে এখন সামান্য পরিমাণে একটু পরিমাণে রসুন, তারপরে আদা, তারপরে একটু জিরার বাটা, তারপরে দিয়ে দিব লবণ, যেটা না হলে নয়। আমার ফুফি বলতো লবণ ছাড়া ঘিও মাটি। তাই যে কোনো খাবারের স্বাদ অনুযায়ী লবণ, আমরা অবশ্যই এটা লবণের কোনো পরিমাপ দেওয়া যায় না। তারপরে হলুদের গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, তারপরে মরিচ। এগুলা সব একসাথে দিয়ে আমি এটাকে মাখিয়ে নিব। যেটা আমরা বেগুনের চাকবাজি যেভাবে করি, ওই প্রসেসটা আমরা ফলো করব। সে ফলো করার পরে এটাকে আমি মাখাইয়ে 5-6 মিনিটের মতো রেখে দিব। কারণ এটা আমরা আগেও জানি, বেগুন যখন আমরা চাকবাজি করব তখন একটু যদি মাখিয়ে রাখি, তাহলে এটার ভিতরে সব মশলাগুলো ঢুকে যায়, আবার তেলের পরিমাণও কম লাগে। আর যেহেতু এটা ভর্তা করব, তাই এটার মধ্যে আমি সরিষার তেল, যেটাকে মাস্টার অয়েল, ওটা ইউজ করার জন্য সবাই চেষ্টা করবেন। আমি ওইটাই দিচ্ছি পরিমাণ মতো। আর আমি এই এক্সট্রা কোনো তেল ইউজ করব না। এই তেলটা দিয়ে আমার ভর্তা অলরেডি সব হয়ে যাবে। আর এটা যদি যাদের মনে হয় যে কাঁচা সরিষার তেলের ফ্লেভারটা পছন্দ, তাহলে ভর্তা বানানোর পরে একটু হালকা উপর দিতে পারেন। দেওয়ার পরে অন্যরকম একটা ফ্লেভার আসতে পারে। তো যেটা আমি করি নাই, আপনাদেরকে আমি দিয়ে দিলাম সেই টিপসটা। আমি বেগুনগুলো যেভাবে চাক ভাজি করে, ওই অনুযায়ী চাক ভাজি করার জন্য দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি হয়ে যায়, সময় কম লাগে। আর এমনি তো আমি আগেটা মাখিয়ে রাখলাম, যাতে সময় বাঁচানোর জন্য। যাদের হাতে সময় থাকে তারা এই কাজটা করে নেবেন। এই দেখেন আমার বেগুনগুলো ভাজার পরে একদম কী প্রসেসিং হয়েছে, এই প্রসেসিং অনুযায়ী ভেজে নেবেন। নেওয়ার পরে এখানে আমি বেগুনের মধ্যে দিব রসুন, যাদের পছন্দ অনুযায়ী ছোটো রসুনও দিতে পারেন, বড় রসুনের কোয়াও দিতে পারেন। তা আমি এখানে আমার কাজেও সময় বাঁচানোর জন্য আমি বড় রসুনটা ইউজ করছি, তবে ছোটো রসুনটা ইউজ করাটাই বেটার, স্বাদের এটা অন্যরকম আছে। তো এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটে, আর দিচ্ছি কাঁচামরিচ কুচি। এগুলাকে বেরেস্তার মতো করে ভেজে নিব। আর এটার সাথে একটু ধনিয়া পাতাও দিয়ে দিব, ধনিয়া পাতা কাঁচাও দিব, এটার সাথে একটু বেরেস্তা করেও দিব। দুই রকমই দিলে দুই রকমের স্বাদটা পাওয়া যায়। তো আমি এগুলাকে ভেজে নিচ্ছি, আপনারা এই প্রসেসিংয়ে ভেজে নেবেন। তারপরে আমার এগুলাই এই অবস্থায় এই ইয়াতে উঠে নিচ্ছি। আপনারা চাইলে আর একটু বেরেস্তা অনুযায়ী করতে পারেন। তাই এইটা করলেই বেটার, সবচেয়ে মজা। তা আমি ইচ্ছা করলে আপনারা এটার স্কিনটা রেখে দিতে পারেন, আমি স্কিনটা ফেলে দিচ্ছি। আর স্কিনটা ফেলে দেওয়াই বেটার, এটা খেতে অন্যরকম স্বাদ। আর স্কিনটা থাকলে একটু সমস্যা, এটা আবার বেছে কেছে খাওয়া লাগে। একবারে ভর্তা যেহেতু করবো, ভর্তার মতো করেই করব। তাই আমি এখানে শুকনো মরিচ 4-5টা শুকনো মরিচ নিয়ে নিচ্ছি। আর একটু ঝাল ঝাল হলে অনেক মজা। আর শীতের আমেজে একটু ঝাল খেতে পারলে অন্যরকম একটা টেস্ট। আর আমি শুকনো মরিচটাকে কষলে নিলাম। আর যে বেরেস্তা করা রসুন, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ বেরেস্তা করে নিচ্ছি, এগুলা আমি এগুলা একটু মাখিয়ে একসাথে করে নিব। তারপরে কাঁচা ধনিয়া পাতাটাও এটার সাথে মিক্সড করে নিব। এখন বলতে পারেন আপনারা যেটার সাথে কোনো লবণ লাগে নাই, আমি আসলে পরিমাণটা ওইভাবে হয়ে গেছিলো, লবণের আর প্রয়োজন হয় নাই।
এখন যে ওই যে ভর্তা করার প্রসেসিং করে স্কিনটা আমি ফেলে দিয়েছিলাম বেগুনের, ওই স্কিনটা ছাড়ানো বেগুনটাকে এটার সাথে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পরে আমার বান্ধবীকে বলছি দেখো তো লবণ হয়েছে কিনা, ও বলছে কি পারফেক্ট হয়েছে। এই দেখেন সুন্দরিয়া আমার বান্ধবীর হাতটা কি সুন্দর করে নাচাইতেছে। যাক, আমার বান্ধবী এখন আমারে সি করতেছে। তো সবাই ভালো থাকবেন, মাঝখান থেকে একটু মজা করে ফেললাম। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। শেয়ার করতে ভুলবেন।